সুধী দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে মনপুরা গ্রুপের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে নতুন একটা মেশিন সম্পর্কে ধারণা দেব। মেশিনটা হচ্ছে 4 অ্যাক্সেস 1325 ইকোমা ব্র্যান্ডের মেশিন। এই মেশিনটা এনসিডিএসপি আমাদের কাছে দুটোই আছে। আপনারা এটাতে আপনার বোর্ড এবং দরজার মধ্যে কাজ করতে পারবেন। পাশাপাশি যদি 3 অ্যাক্সেসের কাজও করতে পারবেন, পাশাপাশি যদি ভিক্টোরিয়ান কাজ যেগুলা চেয়ারের পায়া বা এই ধরনের খুব জটিল প্রকৃতির যে নকশার কাজগুলো আছে, এই ধরনের কাজগুলো আপনি 4 অ্যাক্সেস মেশিনে আপনি করতে পারবেন। এই 4 অ্যাক্সেসের অপশনটা আছে। এটা একটা বিশ্বখ্যাত রিকোমা ব্র্যান্ডের মেশিন এই মেশিনটা। এই মেশিনটার কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে রিকোমা ব্র্যান্ড মেশিনটা আমরাই একমাত্র নিয়ে আসছি। এই মেশিনের রেলগুলো 25 অরিজিনাল তাইওয়ানে খোদা করে লেখা আছে। এটা 6 কিলোওয়াটের স্প্যান্ডেল মোটর 24,000 আরপিএম এর আর 7.5 কিলোওয়াটের ইনভার্টার এবং মেশিনের কোয়ালিটি অত্যন্ত ভালো। এটা এনসিডিএসপি দুইটাই নিতে পারবেন। এটার কাট বা এটার ড্রাইভগুলো লিশান ড্রাইভ, রিচ অটো এবং ফুলিং ইনভার্টার এটা। সুতরাং আপনি এই মেশিনটা নিয়ে আপনার ব্যবসাকে খুব ভালোভাবে সাফল্যমণ্ডিত করতে পারবেন। আপনার ব্যবসাতে 3 অ্যাক্সেস এবং 4 অ্যাক্সেস যাবতীয় যত কাজ আছে সব আপনি করতে পারবেন। এবং এই মেশিনটা 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি এবং এই মেশিনের সাথে ডাস্ট কাটার পাবেন, চায়না কাটার সেট পাবেন, টুল বক্স পাবেন, ডিজাইন দেবো আমরা আপনাকে 5,000 ডিজাইন দিয়ে দেবো। সুতরাং আপনারা নিঃসন্দেহে এই মেশিনটা নিয়ে যেতে পারেন। আপনারা চলে আসুন মনপুরা গ্রুপের শোরুমে এসে মেশিন নিয়ে যান এবং আমাদের পর্যাপ্ত পরিমাণে আরও মেশিন আছে, দেখেন আপনারা অনেক মেশিন। এই মেশিনে ভরপুর 4 অ্যাক্সেস মেশিন আছে এবং প্লাটিনাম প্লাস মেশিন আছে, প্লাটিনাম আছে মেশিন। প্লাটিনাম প্লাস এই মেশিনটা গত পরশু দিনে আসছে নতুন সিরিজের মেশিন। এই মেশিনটাও খুব সুন্দর এবং মেশিনটা এনকে 105 জি3 মডেলের এটা আপডেট মেশিন। এটা এনসিডিএসপি দুইটাই নেওয়া যাবে। ল্যামডা ভার্সনের মেশিন আছে আমাদের কাছে। সুতরাং এই যে ল্যামডা ভার্সনের প্লাটিনাম মেশিনটা খুব শক্তিশালী মেশিন, এটা আপনারা নিতে পারেন। খুব পর্যাপ্ত প্লাটিনাম মেশিনের পরে আমাদের সুপার প্লাস মেশিনটা আছে, এই মেশিনটাও আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে কম দামের মধ্যে যদি ভালো মেশিন নিতে চান তাহলে সুপার মেশিন নেন। প্রত্যেকটা মেশিনে 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ফ্রি। সুতরাং আপনি নিঃসন্দেহে মেশিনটা নিয়ে আপনি আপনার ব্যবসার সাফল্য মণ্ডিত করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে মেশিন, মেশিনে ভরপুর। আপনারা চলে আসুন মনপুরা শোরুমে, আসুন এসে আপনারা মেশিন নিয়ে যান। মনপুরা শোরুমে আসুন, মেশিন নিয়ে যান। আপনারা বড় প্রতিষ্ঠানে একটা আপনারা সদস্য হন, তাহলে আপনি ব্যবসায়িকভাবে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো সাফল্য নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন।